আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকে পাঁচমিশালি মাছ দিয়ে এবং পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমি কিছু পাঁচমিশালি মাছ ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছ একদম মচমচে করে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আরেকটা চুলার মধ্যে আমি ছাদ থেকে নিয়ে আসা বেগুন দিয়ে শুটকি রান্না করছিলাম। বেগুন আর আলু দিয়ে শুটকি রান্না করছি। তো তার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এরপর একটি পাতিল চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব রসুন বাটা এবং জিরা বাটা এবং সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিব কেটে রাখা আলু, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো এবং সাথে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। আলুটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিব। এরপর একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটাকে সরিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। আচ্ছা, শুরুতেই কিন্তু একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এই রেসিপিটা কিন্তু আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি। তো আপনারা কি জানেন যে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়? সব তরকারিতে যে পেঁয়াজ দিতে হয় তা কিন্তু নয়। কিছু কিছু তরকারির মধ্যে পেঁয়াজ ছাড়াও অনেক মজা লাগে খেতে। এইদিকে আমার আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে আর এর মধ্যে আমি পালং শাক দিয়ে দিব। আবারও কিছুক্ষণ জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিব। পালং শাক কিন্তু এভাবে খেতে খুবই মজা। আপনারা সবাই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছ, এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এরপর একটি বাটির মধ্যে আমি সেই শুটকিগুলোকে নিয়ে নিব। শুটকিটাও কিন্তু দেখতে খুবই লোভনীয় মনে হচ্ছে।
এরপর আমি তরকারিটাকে একটি বাটিতে নিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।